কমতে শুরু করেছে সিলেট অঞ্চলের নদ নদীর পানি। বিপদসীমার ১৩ সেন্টিমিটার নিচে দিয়ে বইছে সুরমা নদীর পানি। তবে এখনও পানিবন্দী ছাতক, দোয়ারা বাজার, তাহিরপুর সহ নিচু এলাকার মানুষ। সুনামগঞ্জ তাহিরপুর সড়কে স্বাভাবিক হয়েছে যান চলাচল। সিলেটের সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হচ্ছে, তলিয়ে গেছে নিচু এলাকায়। এদিকে লালমনিরহাটে তিস্তার পানি বিপদসীমা ৩ সেন্টিমিটার ওপর দিয়ে বইছে। ধরলা, সানিয়াজ সহ অন্যান্য নদ নদীর পানিও বিপদসীমা ছুঁই ছুঁই করছে। দর্শক, এই বিষয়ে আরো জানাতে লালমনিরহাট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মিলন পাটোয়ারি। মিলন, খবরে যেমনটি জানাচ্ছিলাম লালমনিরহাটে তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনার কাছে সবশেষ কি খবর আছে জানান আমাদের। তিস্তার পানি লালমনিরহাটে সকাল ৬টার দিকে বিপদসীমার ৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। পরবর্তীতে বিপদসীমার উপরে রয়েছে তিস্তার পানি এবং তিস্তার পানি বিপদসীমার উপরে থাকার কারণে লালমনিরহাট জেলার যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে তিস্তা অঞ্চল বিস্তৃত, এই নিম্ন অঞ্চলগুলোতে কিছু কিছু স্থানে পানি প্রবেশ করতে ইতিমধ্যে শুরু করেছে। তবে পানি উন্নয়ন বোর্ড আমাদের জানিয়েছে যে হয়তোবা সম্ভাবনা রয়েছে যে সন্ধ্যার দিকে যে নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে এছাড়াও যে ধল্লা নদীর পানি, রত্নাই এবং সানিয়া যান, অন্য অন্য নদ নদীর পানি প্রায় বিপদসীমা ছুঁই ছুঁই করছে। তবে অপরদিকে পানি উন্নয়ন বোর্ড আমাদের জানিয়েছেন যে যে মানে বন্যার পরবর্তী যে তাদের যে ব্যবস্থাপনা এবং তারা প্রস্তুত রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন স্থানে তারা জিও ব্যাগ ফেলা শুরু করেছে এবং তবে তিস্তা নদীর পানি উঠানামা করার কারণে তিস্তা নদীর লালমনিরহাট সদরে রাজপুর, তাজপুর কয়েকটা অঞ্চলে এখানে ভাঙন দেখা দিয়েছে এবং ইতিমধ্যে কার্যক্রম চলছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ভাঙন রোধে। তবে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বিপদসীমার যদি আরো বৃদ্ধি পায় সেক্ষেত্রে যে তিস্তার পানি লোকালে প্রবেশেরও সম্ভাবনা রয়েছে। তবে বন্যা মোকাবেলার ক্ষেত্রে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুত রয়েছে। লালমনিরহাট জেলার যে এছাড়াও যে ধল্লা নদী অঞ্চলগুলো রয়েছে সেখানেও জানা গিয়েছে যে বিপদসীমার ছুঁই ছুঁই করার কারণে ধল্লা নদীর যে নিম্ন দুর্গম যে চর অঞ্চলগুলো রয়েছে এই চর অঞ্চলগুলোতে সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে পানি প্রবেশের। তবে লালমনিরহাটের যদি সার্বিক যদি অবস্থা বলি তাহলে সেক্ষেত্রে যে তিস্তা নদীর পানি বিপদসীমার যদি ভারতের অংশে যদি গজলডোবার যদি সমস্ত গেট যদি খুলে দেয় সেই ক্ষেত্রে হয়তো বা লালমনিরহাট জেলা আরো নতুন মিলন পাটোয়ারি, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। দর্শক, লালমনিরহাট থেকে তিস্তার পানি বৃদ্ধির খবর জানাতে মিলন পাটোয়ারি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।